তো বারাসাত অগ্রদূত সংঘের সামনে একটা বাড়িতে কাজে আসলাম, ফ্ল্যাটে। স্যামসাং টপ লোড ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনটায় কাস্টমারের কমপ্লেন ছিল যে আওয়াজ হচ্ছে। তো আমি এসে চালু করি, চালু করার পরে দেখি যখন জল নিচ্ছে তখনই একটা আওয়াজ হচ্ছে, তাছাড়া কোনো আওয়াজ নেই। ভালো করে খেয়াল করলাম, এখন দেখি যে ইনলেট ভাল্বটা আছে ওটাই একটা আওয়াজ হচ্ছে চালু হওয়ার সময়। আর একটা প্রবলেম ছিল যে জল মাঝে মাঝে পড়ছে, মাঝে মাঝে পড়ছে না। ও জলের স্পিড অবশ্যই কম ছিল এটার। ভালো করে চেক করার পর কাস্টমারকে বললাম এটা চেঞ্জ করতে হবে। কাস্টমার বললো হ্যাঁ করে দাও। তো আমি চেঞ্জ করে দিলাম, এটা একটা নতুন একটা লাগালাম। লাগিয়ে এখন পুরো ফিটিং করে কমপ্লিট করলাম। আর এখন জলটা দেখুন কত সুন্দর পড়ছে, আর কোনো আওয়াজ টাওয়াজ। তো ইনলেট ভাল্বটা চেঞ্জ করে দিলাম, পুরানোটা পড়ে গেছে ওইখানে, বাদ দিলাম। চেঞ্জ করার পর চালাচ্ছি। নতুন যেহেতু জলের স্পিড ডবল হয়ে গেছে। আর একটা বন্ধ হচ্ছিল না, বন্ধ হচ্ছিল 2-3 মিনিট পরে, লাইন ছিল না তাও। আর যে আওয়াজটা হচ্ছিল ওটা বন্ধ হয়ে গেছে, একদম কোনো আওয়াজ নেই। থ্যাংক ইউ।